কেমন আছো তোমরা? এদিকে একটু তাকাও সোনা পাখি। এই এই এদিকে তাকা। তাকাইছিস? লাইক দিস জাহিদ। এই তোমরা কি করছো? কেমন আছো সোনা? তোমাদের ভিডিও হচ্ছে, এটা দিয়েই তোমাদের ভাইরাল করা হবে। হাই। হাই ফ্রেন্ডস। এবার জাহেদকে দেখো, জাহেদের কুত্তো কোনটা? এই যে আমার অনেক পরিষ্কার কুকুর। ও মা, এটা তোমাকে দেয়? এটা মহিলা। এই সোনা কেমন আছো? এসব এই দেখো দেখ, যা তোর ভিডিও হয়ে যাবে এখানে কি। মহিলা না। জাহেদের ভিডিও, জাহেদের দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এটা জাহেদের। এটা ছেড়ে দেব নেটে, আমার ছেড়ে ছবি দেব। ছেড়ে দিই। তো ভয় পেও না, সোনা পাখিরা হয়ে গেছে।